এ ভাই চল রে বাগান থেকে ঘুরে আসি গে, কালকে আম ঝড় হয়েছে, আম পড়েছে। আমার মাথায় ঢুকছে না, এটা এমনি ডাবলু। এ তো এম হে, এটা আমার মাথায় ঢুকছে না। এ আমি দেখতে পাচ্ছি এম। তুই স্কুলে যাস না জীবনে? স্কুলে আমি তো কে কে বলেছে রে? আমি বলছি রে, এটা এম আমি বুঝতে পারছি। এমনি ডাবলু, দেশে তো এরম চল। এটা এম আমি দেখতে পাচ্ছি রে। এটা এম না, আমার কয় কি রে? এটা এম আমি দেখতে পাচ্ছি না।